প্রতিদিন আমি তোমাকে মনে করি, কোনো বিশেষ কারণে নয়, শুধু তোমাকে ভুলতে পারিনি বলে। জানি না তুমি এখন কেমন আছো, কি করছো, কিংবা কিভাবে দিন কাটছে তোমার। জানো, আমি আজও হঠাৎ হঠাৎ তোমার কথা ভেবেই থেমে যাই। পুরনো কথোপকথন, পুরনো স্মৃতি আর তোমার দেওয়া ছোট ছোট অনুভূতিগুলো এখনও আমাকে ছাড়ে না। কিছু কিছু মানুষ বলে যে চলে গেছে তাকে এতদিন মনে রাখা বোকামি। হয়তো সত্যিই তাই, কিন্তু কি করব বলো? তুমি তো শুধু একজন মানুষ ছিলে না, তুমি ছিলে আমার অভ্যেস, আমার শান্তি, আমার প্রতিদিন বেঁচে থাকার একটা কারণ। তাই আজও হাজার ব্যস্ততার মাঝেও দিনের শেষে একবার হলেও তোমার কথা মনে পড়ে যায়। আর তখন বুঝতে পারি কিছু মানুষ জীবন থেকে চলে গেলেও হৃদয় থেকে কোনো দিন চলে যায় না। ভালোবাসাটা যদি একতরফা হতো তাহলে হয়তো মেনে নিতাম। ভালোবাসাটা শুধু আমার দিক থেকেই ছিল, কিন্তু তুমিও তো বলেছিলে ভালোবাসি কথাটা, বলেছিলে কখনো ছেড়ে যাবে না, সব সময় পাশে থাকবে। তাহলে হঠাৎ এমন বদলে গেলে কেন? যে মানুষটা একসময় আমার একটুখানি কষ্টও সহ্য করতে পারতো না, আজ সেই মানুষটাই আমার কান্নার কারণ। এখন শুধু মনের মধ্যে একটাই প্রশ্ন থেকে গেছে, ভালোবাসাটা কি সত্যিই ছিল, নাকি আমি শুধু তোমার সময় কাটানোর মানুষ ছিলাম? আমি তোমাকে দোষ দিই না, কারণ জোর করে কাউকে ভালোবাসানো যায় না। কিছু না বলা উত্তর আজও বুকের ভেতর রক্তক্ষরণ করায়। যদি চলে যাওয়ারই ছিল তাহলে এত স্বপ্ন দেখিয়েছিলে কেন? যদি ভুলে যাওয়ারই ছিল তাহলে এত আপন করেছিলে কেন? আর যদি ভালোবাসা সত্যিই না থাকে তাহলে আমার চোখের জলে আজও তোমার নাম কেন ভেসে ওঠে? আচ্ছা, তুমি আমার সাথে কি কি করেছো শুনবে না? আমি বলি, তুমি আমাকে শুধু ঠকাওনি, তুমি আমার সব বিশ্বাস ভেঙে টুকরো টুকরো করে দিয়েছো। এমনভাবে ভালোবাসার অভিনয় করেছিলে যেন এই সম্পর্কটাই ছিল চিরকালে। অথচ তুমি খুব ভালো করেই জানতে এই সম্পর্কটা ছিল শুধু তোমার অভিনয়। আর আমি সেই মিথ্যেকেই সত্যিকারের ভালোবাসা ভেবে নিজের সব কিছু দিয়ে ভালোবেসেছিলাম। তুমি জানো না তোমার আচরণে আমি কতবার ভেঙে পড়েছি, জানো না কত রাত তোমার জন্য কাঁদতে কাঁদতে কাটিয়েছি। তুমি আমাকে শুধু ঠকাওনি, তুমি আমাকে নিঃস্ব করে দিয়েছো। হয়তো তোমার কাছে আমি ছিলাম শুধু একটা সময় কাটানোর পুতুল, কিন্তু আমার কাছে তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ। আমি তোমাকে হারাইনি, আমি নিজেকেই হারিয়ে ফেলেছি। তোমাকে ধরে রাখতে গিয়ে আমি আমার হাসি, শান্তি আর রাতের ঘুম সব হারিয়ে ফেলেছি। তুমি আমাকে শুধু ঠকাওনি, তুমি আমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছো। কি দরকার ছিল এত আদর, যত্ন আর ভালোবাসা দিয়ে এত নিখুঁতভাবে আমাকে ঠকানো? যদি শেষটা এমনই হতো তাহলে এত এত আপন হওয়ার অভিনয় কেন ছিল? তুমি তো জানতেই আমি অল্পেতেই মায়ায় জড়িয়ে যাই। একটু খোঁজ নেওয়া, একটু যত্ন আর কিছু মিষ্টি মিষ্টি কথাতেই আমি তোমাকে আমার পুরো পৃথিবী ভেবে বসেছিলাম। তুমি ধীরে ধীরে আমার অভ্যেস হয়ে গেলে, প্রতিদিনের অপেক্ষা হয়ে গেলে, আমার হাসির কারণ হয়ে গেলে। আর তারপর একদিন সব কিছু হঠাৎ বদলে দিলে, যেন আমি কোনো দিন তোমার কেউ ছিলাম না। একটা অদ্ভুত সম্পর্ক ছিল আমার জীবনে, না ছিল দেখা, না ছিল কোনো বাস্তব ছোঁয়া, তবুও অনুভূতি ছিল খুব গভীর। মোবাইলের ছোট্ট একটা স্ক্রিনে শুরু হয়েছিল সব কিছু, কত হাসি, কত কথা, কত নির্ঝম মুহূর্ত। যে অচেনা একটা মানুষ ধীরে ধীরে আপন হয়ে উঠেছিল। আমি ভাবতাম একদিন হয়তো সত্যি করে দেখা হবে,
চোখে চোখ রেখে বলা হবে না বলা অনেক কথা, কিন্তু সেই দিনটা আর কখনো আসেনি। সময়ের সাথে সব থেমে গেল, গল্পটা রয়ে গেল অসম্পূর্ণ। আর আমি রয়ে গেলাম শুধু একটা নীরব অপেক্ষা নিয়ে। তুমি ছিলে খুব কাছেই, তবুও তোমাকে কখনো বাস্তবে ছুঁতে পারলাম না। তুমি যদি আমাকে ছাড়া অন্য কোথাও অন্য কারো পাশে থেকেও সুখী থাকো, তাতে আমার কোনো অভিযোগ থাকবে না, কোনো প্রশ্নও থাকবে না। কারণ ভালোবাসা সবসময় নিজের করে রাখার নাম নয়। কখনো কখনো ভালোবাসা মানে শুধু দূর থেকে প্রিয় মানুষটার ভালো থাকা দেখা, যেখানে নিজের উপস্থিতি না থাকলেও যদি তার মুখে হাসি থাকে, তাহলে সেটাকেই মেনে নেওয়াই আসল পরিণত ভালোবাসা। হয়তো আমি চাইতাম তুমি আমার পাশে থাকো, হয়তো স্বপ্ন ছিল তুমি শুধু আমারই হয়ে থাকো, কিন্তু জীবন সব স্বপ্ন একরকমভাবে পূরণ করে না। তাই যদি তুমি আমার বাইরে কোথাও কারো সাথে থেকে শান্তিতে থাকো, আমি সেটাকেই শেষ সত্য হিসেবে মেনে নেব। কারণ আমি চাই না আমার কারণে তুমি কষ্ট পাও, আমি চাই না আমার জন্য তোমার হাসি থেমে যাক। তোমার সুখই আমার নীরব প্রার্থনা হয়ে থাকবে, যদিও সেই সুখের ভেতরে আমার কোনো জায়গা না থাকে। জানো, তোমার মতো এত মায়া করে আমি কাউকে ভালোবাসিনি। তোমার হাসিতেই আমি আমার সুখ খুঁজে পেতাম, তোমার কথায় আমি ভীষণ শান্তি পেতাম। তোমাকে যে আমি বড্ড ভালোবাসি, কেন বোঝো?